হাই এভরিওয়ান, গুড ইভিনিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, আমিও খুব ভালোই আছি। আর আজকে আবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছে একটা মজাদার চ্যালেঞ্জ ভিডিও। সেটা হচ্ছে, অবশ্যই তোমরা থাম্বনেল আর টাইটেলটা দেখে বুঝতে পেরেছো, হ্যাঁ, আবারও স্নিজিং চ্যালেঞ্জ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এর আগেও অলরেডি আমার চ্যানেলে দুটো স্নিজিংয়ের ভিডিও আপলোড করা আছে। তোমরা যদি না দেখে থাকো তো অবশ্যই চেক করে নিও আর দেখে নিও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামতটা জানিও। আর সেই ভিডিওগুলো আপলোড করার সময় আমার কাছে অনেক রিকোয়েস্ট এসেছিল, তো আমি সবার রিকোয়েস্টই রাখার চেষ্টা করি, যেটা আর কি আমার সাধ্যের মধ্যে হয় সেটা আমি করার চেষ্টা করি। হ্যাঁ, একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় লাগে ঠিকই, কিন্তু আমি করার চেষ্টা করি। তো সেই জন্য আবারও চলে এসেছি স্নিজিং চ্যালেঞ্জটা করার জন্য, তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য। তো আজকে স্নিজিংটা করব আমি এই যে ছোটোবেলায় এরকম করে কাগজকে পুরো হাতের সাহায্যে এইভাবে রোল করে নিয়ে, যেটা দিয়ে আমরা কানের মধ্যে বদমাশি করার জন্য সুড়সুড়ি দিতাম বা নাকে সুড়সুড়ি দিতাম না, তো সেরকম এই কাগজের রোলটা দিয়ে আমি আজকে স্নিজিংটা করতে চলেছি। জানি না কতটা ফুলফিল করতে পারবো। আর তার আগে বলে নিই, চ্যালেঞ্জটা শুরু করার আগে বলে নিই যে তোমাদের কাছেও যদি এরকম কোনো রিকোয়েস্ট থাকে বা কোনো চ্যালেঞ্জ ভিডিও আর কি আমার কাছে দেখতে যাও, তো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি সেটা আমার সাধ্যের মধ্যে হয় অবশ্যই কিন্তু আমি কমপ্লিট করার চেষ্টা করব। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা আমি শুরু করি। জানি না কতক্ষণে পড়বে বা কতটা এফোর্ট দিতে হবে। তো আজকে কিন্তু শুধু আমি এই কাগজ পেপার রোল যেটা হয় সেটা দিয়ে কিন্তু স্নিজিংটা করব। তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পুরো কতক্ষণ চেষ্টা করার পর অবশেষে হয়েছে। তো আশা করি আমি চ্যালেঞ্জ ভিডিওটা আর কি কমপ্লিট করতে পেরেছি। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরাই জানিও যে আমি ঠিকঠাক কমপ্লিট করতে পেরেছি কিনা। এখনও আমার নাকের ভিতর সেই সুরসুরি ভাবটা যেটা হয় না, সেটা হচ্ছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, হাসি খুশি থেকো আর সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু আমার ব্লগ রেগুলার ফলো করো। টাটা, গুড নাইট।